আমার বাসায় নবাবী সেমাই হলে সবাই খুব বেশি পছন্দ করে। তো আমরা নবাবী সেমাইটা যেভাবে তৈরি করি তার একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। তো দেখো আমার নবাবী সেমাইটা কেমন হয়েছে। এটা কেউ নবাবী সেমাই বলে, কেউ বা বলে যে নামেই চেনো না কেন, এটা আসলে খুবই মজাদার। তো লেটস গো, আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছো আশা করি। আমিও ভালো আছি। আমি তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করার জন্য চলে এসেছি। আর অবশ্যই এটা হচ্ছে একটা সেমাই রেসিপি। তোমরা দেখতে পাচ্ছ আমি আজকে তোমাদের সাথে একটা নবাবী সেমাই রেসিপি শেয়ার করব। তো চলো আমরা ফার্স্টে আমরা সেমাইগুলো বের করে হাতে একটু ভেঙে ছাড়িয়ে নিলাম। তো এখন আমরা এটাকে ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, আমি যেমনি করে ঘিয়ের মধ্যে সেমাইটাকে ভেজে নেব তেমনি আমি কিন্তু কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, সেগুলো আমরা ঘিয়েতে ভেজে নেব। তো খেয়াল রাখতে হবে যেন চুলার ভলিউমটা যেন একটু মিডিয়াম লোতে থাকে, কারণ বেশি যদি জোরে দেওয়া হয় আগুনটা তাহলে কিন্তু আমার সেমাইটা পুড়ে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। আমার এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। তোমরা মিষ্টিটা তোমরা যেরকম খেতে পছন্দ করো ঠিক সেরকম করেও দেবে। তো অনেকে আছে না মিষ্টি বেশি পছন্দ করে, আবার অনেকে আছে কম পছন্দ করে। আর কেউ কেউ বলে যে মিষ্টি খাবার মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এইবার আসো আমরা এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, সেটাও আমার মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ মতো। তো দেখো আমি তোমাদেরকে বেশি বড় না করার জন্য খুব তাড়াতাড়ি ভেজে এখানে নিয়ে এসেছি। চলো আমরা এবার যে ডিশের মধ্যে আমরা সেমাইটা তৈরি করব, তো সেটার মধ্যে আমি কিন্তু সেমাইটাকে ফার্স্ট লেয়ারটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক। এই পর্যায়ে চলো আমরা ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আমার ক্রিম তৈরি করতে যা যা লাগছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 2 লিটার গরুর দুধ, এবং এর মধ্যে আমি 1/2 কাপ পরিমাণ দিলাম কাস্টার্ড পাউডার, এবং দিয়ে দিচ্ছি 1/2 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এর মধ্যে আগার আগার পাউডার দিচ্ছি আমি 2 টেবিল চামচ। তো বাসায় যদি আগার আগার পাউডার না থাকে তোমরা অবশ্যই স্কিপ করতে পারো, এটা অপশনাল। মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়েছি আমি গুঁড়ো দুধ। তো যাই হোক, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কোন কোম্পানির আগার আগার পাউডারটা দিলাম। তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টির ব্যাপারটা আমি আগেও বলেছি, তোমরা অবশ্যই যে যা যা মতো করে দিবে। আর একটা কথা, এই এখন কিন্তু আমরা চুলা বন্ধ অবস্থায় এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো যখন মিক্স হয়ে গেল কমপ্লিটলি একদম, এবার আমি চুলার জালটা জ্বালিয়ে দিলাম। ফার্স্ট অবস্থায় আমি এটাকে একটু বাড়িয়ে দিব এবং অনবরত নাড়তে হবে, বিকজ অফ নাড়া যদি বন্ধ করে দেই তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। তো আমি পরের দিকে একটু চুলাটা কিন্তু কমিয়ে দিয়েছি। তো দেখো আমার মোটামুটি ক্রিমটা কিন্তু স্টিকে একটা ভাব চলে এসেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করে রেখেছিলাম। তো এতটা সময় ধরে দেখানো তো আসলে পসিবল না, সবাই বোর হয়ে যাবা। তো যাই কারণে আমি একটু একটু করে দেখালাম। তো চলো এখন এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম, এবং অবশ্যই গরম গরম থাকা অবস্থায় সেকেন্ড লেয়ারটা তৈরি করে ফেলতে হবে। তার মানে ক্রিমটা হচ্ছে আমরা দেখো সেমাইটার উপরে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি একদম সব দিকে, কোনো দিক থেকেই যেন সেমাইটা দেখা না যায়। তো বন্ধুরা, আমার এই ক্রিমের লেয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এ পর্যায়ে আমি এটার উপরে থার্ড লেয়ার দেব। অবশ্যই থার্ড লেয়ারটা আবার আমাকে সেমাইটা দিতে হবে। তো তোমরা যদি কেউ চাও যে না আমি লেয়ার আরও বাড়াবো, তো চাইলে তোমরা এটার উপরেও কিন্তু সেমাই দিয়ে আরেকটা লেয়ার তৈরি করতে পারো। বেসিক্যালি 3টা লেয়ার করলেই কিন্তু খুব সুন্দর দেখায়। এখন দেখো আমার এখানে কিছু ড্রাই ফ্রুট রেডি করা আছে। আমি আগেই বলেছিলাম তোমাদেরকে আমি কিন্তু ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলো বেজে নিয়েছি। তো আমার এই ড্রাই ফ্রুটের মধ্যে ছিল 3 রকমের বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, প্লাস ছিল চেরি ফল, সাথে ছিল কিশমিশ।
তোমরা যে যেটা পছন্দ করো সেটাই দিতে পারো, কোনো ব্যাপার না। তো দেখো আমার 3টা লেয়ার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু ড্রাই ফ্রুটগুলো এর উপরে ছড়িয়ে দেব। তো ড্রাই ফ্রুটটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে তো আমার তো সেমাইটা কিন্তু হয়েই গেল মোটামুটি। তো এই পর্যায়ে আমাদেরকে রুম টেম্পারেচার রেখে দিতে হবে। যখন তুমি দেখবা যে তোমার সেমাইটা কিন্তু একটা রুম টেম্পারেচার চলে এসেছে, তখন আমরা 3 থেকে 4 ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেব নর্মালে। তাহলে কিন্তু আমার সেমাইটা খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকবে। তো আমার বাসায় অবশ্যই 3-4 ঘন্টা তো রাখতেই পারি না, সবাই এটা এত বেশি পছন্দ করে, দেখা যায় 1-1.5 ঘন্টা পরে নামিয়ে খাওয়া শুরু করে দেয়। তো দেখো আমার লেয়ারের সেটটা কত সুন্দর হয়েছে, তাই না? তো মাঝখানে ক্রিমের লেয়ারটা তো খুব দেখতে ভালো লাগতেছে, যেমন দেখতে ভালো লাগতেছে খেতেও বেশ ইয়াম্মি ছিল। তো তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে। অ্যাকচুয়ালি এটা কিন্তু শুধুমাত্র নতুন রাঁধুনিদের জন্য, পুরনো যারা আছে তারা তো অবশ্যই আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না করতে পারে, বরঞ্চ আমি কিন্তু তাদের রান্না দেখেই ইন্সপায়ার হয়েছি। তো লাস্ট পর্যায়ে আমি একটা কথা বলতেই যাচ্ছি, আমরা এই সময়তে এখন ভিউজ খুব কম আসতেছে, তো সেটা নিয়ে কেউ টেনশন না করে আমার মনে হয় প্রতিদিনই কোনো না কোনো ভিডিও দেওয়া উচিত। কোয়ালিটি যেমনই হোক না কেন ভিডিওটা দিতে হবে, কারণ ভিডিও দিতে দিতে কোন পর্যায়ে যে আমাদের চ্যানেলটাকে বা কোন ভিডিওটাকে আমাদেরকে যে ইউটিউব ভাইরাল করে দেবে না, আমরা কেউ বলতেও পারবো না। তো যখন দেখবো যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে আমার সবগুলো ভিডিও ভাইরাল হতে থাকবে। তো ভিউজের জন্য কেউ মন খারাপ না করে প্লিজ তোমরা কন্টিনিউ ভিডিও দিতে থাকো। তো বন্ধুরা, আমার নবী সেমাইটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে, খেতে খুব ইয়াম্মি ছিল। তো তোমাদের কাছে কেমন লাগতেছে দেখতে আমাকে অবশ্যই জানাবা। আর যদি কেউ এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকো, প্লিজ একটা লাইক করে দাও। আর অবশ্যই কমেন্ট করবে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে ইন্সপায়ার করে। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে আমার সাথেই আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও আসলে তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর পুরনো যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।